নমস্কার বন্ধুরা, সুস্বাদে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি আমার পুরী ট্যুরের ৪ নম্বর পর্ব নিয়ে চলে এসেছি। আজকের পর্বে তোমাদের সাথে আমি শেয়ার করব ধৌলিগিরি আর কোনারক টেম্পল। তাহলে ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, এখন আমরা যাচ্ছি ধৌলিগিরির উদ্দেশ্যে। নিচের পার্কিং এরিয়াতে গাড়িটা রেখে তারপর আমরা বেরিয়ে পড়েছি এখন ধৌলিগিরির উদ্দেশ্যে। তো পার্কিং এরিয়ায় রাখার পর কিছুটা ওপরে উঠে আসতে হয় ধৌলিগিরির জন্য। তো এখন দেখো, আমরা ধৌলিগিরি স্মৃতিস্তম্ভে চলে এসেছি। সম্রাট অশোকের জীবন পরিবর্তনের সাক্ষী এই স্মৃতিস্তম্ভ। বন্ধুরা, এই স্মৃতিস্তম্ভটা উড়িষ্যার ভুবনেশ্বর থেকে 8 কিলোমিটার দক্ষিণে দয়া নদীর তীরে অবস্থিত একটি পাহাড়। বুদ্ধদেবের জীবনের নানা কাহিনী এখানে কিন্তু অঙ্কিত করা আছে। পুরো স্মৃতিস্তম্ভটা ঘুরলে তোমরা কিন্তু দেখতে পারবে জীবনের নানা কাহিনীগুলো পাথরের মূর্তির মধ্যে খোদাই করে করা আছে। তোমরা দেখতে থাকো, আমি যতটা সম্ভব তোমাদের দেখানোর চেষ্টা করব। তো এখান থেকে দেখতে পাওয়া যায় দয়া নদী। এই নদীর তীরেই অবস্থিত এই স্মৃতিস্তম্ভ। বন্ধুরা, সম্রাট অশোক যখন যুদ্ধ করেছিলেন শোনা যায় তখন নাকি এই দয়া নদী রক্তের নদীতে পরিণত হয়েছিল এবং এই যুদ্ধের বীভৎসতায় তিনি এতটাই মর্মাহত হয়েছিলেন যে তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করে অহিংসার পথ অবলম্বন করেন। আমরা অনেকেই জানি যে কলিঙ্গ যুদ্ধ খ্রিস্টপূর্ব 261 সালে হয়েছিল। তখন সম্রাট অশোক কলিঙ্গ আক্রমণ করেছিলেন, আর এখানেই কিন্তু মগধ আর কলিঙ্গর মধ্যে ভীষণ যুদ্ধ হয়, যেখানে প্রায় লক্ষ লক্ষ মানুষ মারা গেছিল। আর বন্ধুরা, এখানে যুদ্ধের পরই সম্রাট অশোক কিন্তু চণ্ডাশোক থেকে ধর্মাশোকে পরিণত হয়েছিলেন। তো এই স্মৃতিস্তম্ভ দেখার পরই আমরা এখন চলে যাচ্ছি, পাশেই একটি শিব মন্দির আছে, সেই শিব মন্দিরের উদ্দেশ্যে। তো দেখো, এখন তোমরা যে মন্দিরটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা শিব মন্দির, এবং এর ডান পাশে দেখো এখানে একটা বিপত্তারিণী মন্দির আছে। এই মন্দিরটাও কিন্তু ধৌলিগিরির মতো ভীষণ সুন্দরভাবে সাজানো। এখন তোমরা যে জায়গাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ধৌলিগিরির সামনে একটা বেশ বড় চাতাল মতো করা আছে, আর সামনে এখানে জুতো রাখার জায়গা আছে। তো আমরা যেহেতু ভুবনেশ্বর থেকে পুরী যাওয়ার পথে ধৌলিগিরি আর কোনারক টেম্পল দেখেছিলাম, তো তাই যাওয়ার রাস্তার মাঝখানেই এটা নিমাপোড়া বলে একটা জায়গা। তো আমাদের গাড়ির চালক বললেন যে এখানে তোমরা যে মিষ্টিটা দেখতে পাচ্ছ এটার নাম হচ্ছে ছেনাপোড়া। এই মিষ্টিটা কিন্তু ভীষণ ভালো খেতে হয়, তাই আমরাও নেমে পড়লাম এটা ট্রাই করার জন্য। আর এই মিষ্টিটা খেয়ে দেখলাম এটা কিন্তু ভীষণ ভালো খেতে, আর একদম মিষ্টিটা হালকা একটা মিষ্টি, খুবই ভালো ছিল। দোকানটা ছোট হলেও মিষ্টির কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো ছিল। তো ওখান থেকে বেরিয়ে এখন আমরা চলে যাচ্ছি কোনারক টেম্পল। আর কোনারক টেম্পলেরও যতটুকু ইতিহাস আমি জানি সেটুকু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। কোনারক টেম্পলের এই চত্বরটা কিন্তু ভীষণ সুন্দরভাবে সাজানো, আর তোমাদেরকে কিন্তু অনেকটা রাস্তা হেঁটে যেতে হবে। এখানেও কিন্তু পার্কিং এরিয়া আছে, সেখানে গাড়ি রেখে তারপর আসতে হয়। হাঁটা রাস্তার মাঝখানে তোমরা দুদিকে এরকম বাজার দেখতে পাবে, এবং বাজারে পুরীর বিভিন্ন বিশেষত্বর যে জিনিসগুলো আছে সেগুলো এখানে পাওয়া যায়। এখন তোমরা যে জায়গাটা দেখছো এটা হচ্ছে টিকিট কাউন্টার, এবং টিকিট কাউন্টারে বেশ অনেকটাই লম্বা লাইন পড়েছিল।
কোনারক টেম্পল ঘোরার জন্য তোমাদের টিকিট পড়বে 40 টাকা করে, আর বাচ্চাদের জন্য এখানে কোনো রকম টিকিট লাগে না। টিকিট কাটার পর আমরা এখন চলে যাচ্ছি একদম কোনারক মন্দিরের ভেতরে। বন্ধুরা, কোনারক মন্দির অর্থাৎ সূর্য মন্দির, সূর্য দেবতার রথ হিসাবে তৈরি হয়েছিল এই কোনারক মন্দিরটি। যখন একদম প্রথমেই এই মন্দিরটি তৈরি হয়েছিল তখন এর উচ্চতা ছিল 857 ফুট, কিন্তু বর্তমানে এটা ভেঙে গিয়ে এর উচ্চতা হয়েছে 200 ফুট। পুরো মন্দিরটা পাথরের মধ্যে খোদাই করা, ভীষণ সুন্দর সাজানো, আর বিভিন্ন রকম মূর্তি এই পাথরের মধ্যে খোদাই করে তৈরি করা হয়েছে। ভারতীয় সংস্কৃতির এক অপূর্ব নিদর্শন হলো এই কোনারক মন্দির। আর বন্ধুরা, এটাই কিন্তু একমাত্র মন্দির যেখানে কোনো রকম পুজো হয় না এবং যেখানে জুতো পরে মন্দিরের মধ্যে অ্যালাউ করা হয়। তোমরা এখন পুরো মন্দিরটা দেখতে পাচ্ছ। আর বন্ধুরা, এই মন্দিরের দরজা কিন্তু প্রায় 120 বছর ধরে বন্ধ আছে। 1200 শতকে রাজা নরসিংহ দেবের উদ্যোগে তৈরি হয়েছিল এই মন্দিরটি। তিনি নির্দেশ দিয়েছিলেন যে 12 বছরে 1200 শ্রমিক মিলে তৈরি করবে এই মন্দিরটি। আবার মতান্তরে শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব নাকি এই মন্দিরটি সূর্যদেবের উদ্দেশ্যে তৈরি করিয়েছিলেন। এই মন্দিরের কারুকার্য দেখলেই বোঝা যায় যে পূর্বে আমাদের দেশের শিল্পীরা কত নিপুণ ছিলেন। তোমরা যদি কেউ কোনারক না গিয়ে থাকো, একবার অবশ্যই যাও এবং কোনারক টেম্পল দেখে এসো। বন্ধুরা, এখন তোমরা যে চাকাগুলো দেখছো, এই চাকাগুলো কিন্তু এক একটা সূর্য ঘড়ি। এই চাকাগুলো দেখেই কিন্তু সময় নির্ধারণ করা যায়। এখানে একজন গাইড, তিনি কিন্তু কিভাবে এই চাকাগুলো দেখে সময় নির্ধারণ করা যায় সেটাই বোঝাচ্ছিলেন। তো আমরাও কিছুটা দাঁড়িয়ে শুনে নিলাম তার কথাগুলো। তোমরা এখন কোনারক টেম্পলের পুরো চত্বরটা দেখতে পাচ্ছ। এই চত্বরটা কিন্তু ভীষণ পরিষ্কার পরিচ্ছন্নভাবে সাজানো। কোনারক টেম্পল দেখার পর আমরা এখন বেরিয়ে পড়েছি পুরীর উদ্দেশ্যে। মাঝে চন্দ্রভাগা বিচটা ছিল, কিন্তু আমরা সেখানে আর নামিনি। তো এখন আমরা হোটেল পৌঁছে গেছি। আমরা পুরীতে ছিলাম হোটেল সিগালে। এখন সিগাল হোটেলের ভেতরের ভিউটা কিছুটা তোমাদের সাথে শেয়ার করছি। আমার দর্শক বন্ধুদের মধ্যে যদি কেউ সিগাল হোটেলে গিয়ে থাকতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওটা একবার দেখে নিতে পারেন। তো সিগাল হোটেলটা ভীষণ সুন্দর, আর সামনে যে অ্যাকোরিয়ামটা আছে এটা তো বাচ্চাদের জন্য বিশেষ একটা আকর্ষণের বিষয়। ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, আর হোটেলটা ভীষণই ভালো ছিল। এখন তোমাদের এই সিগাল হোটেলের একটা রুমের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, দেখো। এটা একটা 5 বেডের বেডরুম ছিল। তো
তবে বন্ধুরা এই রুমটা কিন্তু সি সাইডের রুম ছিল না, সি সাইডের রুমগুলো আমাদের অপোজিট দিকে ছিল। সমস্ত রুমগুলো বুকিং হয়ে যাওয়ায় আমরা সি সাইডের রুমটা পাইনি। বন্ধুরা এই হোটেল সিগাল হচ্ছে স্বর্গদ্বারের একদম সামনে, অর্থাৎ চৈতন্যদেবের যে মূর্তি স্বর্গদ্বারে করা আছে, যে স্ট্যাচুটি করা আছে তার একদম সামনেই কিন্তু এই সিগাল হোটেলটা। আমরা রুমে যাওয়ার পর ওরা আমাদের জন্য দুটো শাওয়ার ক্যাপ দিয়ে গেল, আর দুটো সাবান, দুটো কোম দিয়েছিল, আর 2 প্যাকেট শ্যাম্পু দিয়েছিল। তো রুমে সমস্ত জিনিসপত্র রাখার পর আমরা এখন চলে এসেছি রেস্টুরেন্টে খাওয়ার জন্য। আমরা যে রেস্টুরেন্টে এসেছি এটার নাম হলো 13 পার্বণ। বন্ধুরা, পুরী গিয়ে কেউ যদি সুলভ মূল্যে এবং ভীষণ ভালো খাবার খেতে চাও তাহলে কিন্তু এই 13 পার্বণ রেস্টুরেন্টটাই অবশ্যই আসবে। খাওয়া দাওয়ার মান ভীষণ ভালো এবং সব সময় এই রেস্টুরেন্টটা কিন্তু ভিড়ে ঠাসা থাকে, আর ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। আর যারা আমাদের খাবার সার্ভ করছিলেন তাদেরও ব্যবহার কিন্তু ভীষণ ভালো। তো আজ লাঞ্চের মেনুতে আমরা নিয়ে নিয়েছি পটল চিংড়ি, পোস্ত, ডাল, চাটনি, ভাত ছিল, আর ছিল চিকেন কারি। এটা কিন্তু থালি সিস্টেমের ছিল। আর একটা চিকেন কষা আমরা এক্সট্রা নিয়ে নিয়েছিলাম। আর 3টের প্লেটে তোমরা কিন্তু 4 জন খুব ভালোভাবে খেতে পারবে। আশা করি আমার আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল।